এই সিলিং ফ্যানের দুটো বিয়ারিংই নষ্ট হয়ে গেছে। আজকে আমরা দুটো বিয়ারিংই চেঞ্জ করব। দেখা যাক। এখন তিনটা নাট আছে, নাট তিনটা খুলতে হবে একটা একটা করে। প্রথমটা খোলা যাক। তো খুলে গেছে। এবং দ্বিতীয়টা এটা, হ্যাঁ, এটা খুলতে হবে। ময়লা, অনেক ময়লা আছে, অনেক ময়লা তো নাটের মধ্যে, এটার জন্য পরিষ্কার করে নিলাম। তো খুলে গেছে। আর একটা আছে নাট, এটা খুললে পরেই ফ্যানের নাট খোলা শেষ। তারপরে ফ্যানটা খুলতে হবে। বড় বড় তিনটা নাট নেব এখন আমরা। এই তো বড় বড় তিনটা নাট, হ্যাঁ, এই তিনটা নাট এই তিনটা জায়গায় একটা একটা করে লাগাতে হবে। খুব শক্ত করে লাগাতে হবে, আস্তে আস্তে। তাড়াহুড়া করা যাবে না, তাড়াহুড়ার কাজ না এটা। সম্পূর্ণ ধীরে সুস্থে করতে হবে। তার কারণে একটু তাড়াহুড়া করতে গেলে পরে ফ্যানটা একেবারে ড্যামেজ হয়ে যেতে পারে। এই তো এটা লাগালে পরেই মোটামুটি শেষ। তারপরে যতটুকু ঢিল আছে ততটুকুই আবার আমরা প্লাসের সাহায্যে টাইট করে দেব, যেন হাত দিয়ে বাড়ি দিলে এটা না নড়ে। নড়লে পরে দেখা যাচ্ছে যে যেখানে নাট পেঁচ আছে, পেঁচগুলো নষ্ট হয়ে যাবে। আর নেক্সট টাইম নাট লাগাতে গেলে পরে নাট আর লাগবে না, ফ্যানের বডিও টাইট হবে না। তাহলে পরে ফ্যানটা বাতিল হয়ে যাবে। তো টাইট শেষের দিকে, ফুল টাইটই হয়ে গেছে এখন। এখন আমরা হাতুড় দিয়ে বাড়ি দেবো, বাড়ি দিয়ে আস্তে আস্তে করে খুলে ফেলবো ফ্যানটা। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা পুরোপুরি দেখুন এবং হামজা ইলেকট্রনিক্স জোন এ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করুন। এগুলা করলে পরে কাজের উৎসাহটা পাওয়া যাবে। আপনাদের ভালোবাসা আমাদের সামনে এগিয়ে যাওয়ার রাস্তা হিসাবে কাজ করবে। অতএব অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো খুলে গেছে, এখন এক পাট খুললো। আস্তে আস্তে নাট তিনটা খুলে ভিতরে বিয়ারিংয়ে কি অবস্থা সেগুলো আমরা এখন দেখব। হয়তোবা ভিডিও আপনাদের কাছে খারাপ লাগছে, কিন্তু যেহেতু নতুন চ্যানেল খুলছি, নতুন ভিডিও দিচ্ছি, তো বুঝতে একটু সময় লাগবে। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন কিভাবে একটা সিলিং ফ্যানের বিয়ারিং চেঞ্জ করা হয়। ম্যাগনেট সাইডটা খুলে গেছে, এটা এখন আস্তে আস্তে লাগিয়ে দেব হাতুড় দিয়ে। এটা প্রথমে আগে সাইজ করে বসাতে হবে। বসানোর পরে আস্তে আস্তে চাপ দিয়ে যখন মনে হবে যে লেগে গেছে, নড়বে না, তখন হাতুড় দিয়ে এই যে এইভাবে আস্তে আস্তে, বেশি জোরে না, বেশি একেবারে আস্তেও না, মিডিয়াম ভাবে আস্তে আস্তে হাতুড় দিয়ে ঠুকে এটা স্যাচিসের মধ্যে বসিয়ে দিতে হবে, যেন এটা না নড়ে। এটা যখনই নড়বে তখনই ম্যাগনেট হয়ে উঠে যাবে। এবার এই বিয়ারিংটা খুলতে হবে, পরে আগে ওপরের সাইড এটা খুলতে হবে। বিয়ারিং মোটামুটি চলবে, কিন্তু নতুন লাগা দেওয়াই ভালো। এখন উপরে সেট খুলতে গেলে পরে আগুন দিয়ে হিট দিতে হবে, অতিরিক্ত টাইট আছে। এটা বাড়ি দিলে পরে উপরের যে কভারটা ভেঙে যেতে পারে।
তো রিস্ক না নেওয়াটাই উত্তম। এটা হচ্ছে বার্নারে এখন গ্যাস লোড দিচ্ছি। গ্যাস লাইটে যে গ্যাস ভরে সেই গ্যাস দিলেই এটা কাজ করে। ছোট স্বর্ণকাররা এটা ব্যবহার করে বেশি। তো আমার কাজ তো ছোট, অল্প অল্প কাজের জন্য এই বার্নারটাই বেস্ট। বড় বার্নার বেশি হিট ওটা দিলে পরে উপরে যে বডিটা আছে ওটাতে অ্যালুমিনিয়াম, ওটা গলে যাওয়ার সম্ভাবনা থাকে। আর এটা দিয়ে হিট দিলে পরে এটা গলবে না, কিন্তু আমার যে কাজটা সহজেই হয়ে যাবে। আপনারা সকলেই একটু হেল্প করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাথে সাথে সাবস্ক্রাইবটা করে দিবেন। এবং আপনাদের রিলেটিভ আত্মীয় স্বজনের মধ্যে চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য একটু অনুরোধ করবেন আমার পক্ষ থেকে। আপনাকে আমার অনুরোধ রইল। এখন আগুন দিয়ে হিট দিলে পরে বিয়ারিংয়ের ভিতরে যে জামগুলো আছে, জামগুলো ক্লিয়ার হয়ে যাবে, নরম হয়ে যাবে। তখন আলতো করে ধাক্কা দিলে পরেই, টেবিলের সাথে উল্টো করে ধাক্কা দিলে পরেই এটা খুলে যাবে। তখন আর বেশি কষ্ট হবে না, ধাপাধাপি করা লাগবে না, আলতোভাবে খুলে চলে যাবে। আর হিট না দিয়ে যদি খোলা যায়, তো এটা হাতুড় দিয়ে সারাদিন আঘাত করলে পরেও এটা খুলবে না। তো আস্তে আস্তে হিট হচ্ছে। হিটটা যখনই হয়ে যাবে তখনই উল্টো করে টেবিলের উপরে ধাক্কা দিলে পরেই খুলে যাবে। দেখা যাক। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না আপনারা, যেহেতু চ্যানেলটা নতুন। আপনাদের হেল্পটাই আমার এই চ্যানেলের জন্য অতীব জরুরি। হয়তোবা ভাবছেন যে এই ভিডিও দেখে কি করব, তবে আমি এতটুকু বলতে পারি, আমার এই চ্যানেলে আমি যেগুলো ভিডিও দেব, এগুলো ভিডিও হয়তো এখন এমন লাগছে, নেক্সট টাইমে ভিডিওটা অনেক ভালো করে করার চেষ্টা করব। আপনারা যাতে ভিডিওগুলো বুঝতে পারেন সেইভাবে দেওয়ার চেষ্টা করব। আর সেই চেষ্টা যাতে করতে পারি সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে পরবর্তী ভিডিও আমি যদি চ্যানেলে আপলোড দেই সেগুলো যেন আপনারা দেখতে পারেন। নোটিফিকেশন অল করে দিবেন যেন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা পান, আপনাদের কাছে ভিডিওটা চলে যায়, ভিডিওগুলো দেখতে পারেন। আমি মোটামুটি সব ধরনের কাজই করি। টিভি, ফ্রিজ, সিলিং ফ্যান, টেবিল ফ্যান, মোটামুটি টর্চ লাইট। এই যে খুলে গেছে দেখেন, আলতো করে এই করে দিলে পরে খুলে যায়। তো বেশি কষ্ট করা লাগে না। আপনাদের ভালোবাসা, আপনাদের আপনাদের ভালোবাসা আমার এই অনুপ্রেরণা হয়ে থাকবে। এখন এই যে তারগুলো আছে, তারগুলো সোজাসুজি এই পাশ দিয়ে টুইজার দিয়ে টান দিলে পরে চলে আসবে, তারপরে এই চ্যাসিসটা বের হয়ে আসবে। চ্যাসিসটা বের হয়ে গেলে পরে ভিতরে যে বিয়ারিং আছে, বিয়ারিংটা আরামে তখন খোলা যাবে। তবে একটা ভিডিও করতে গেলে অনেক কষ্ট হয়, অনেক শ্রমসাধ্য বিষয়। তবে নেক্সট টাইমে আমি কথা দিচ্ছি যে ভিডিও আরও ভালো করে করার চেষ্টা করব। সাউন্ডটাও অনেক সমস্যা। সাউন্ডটা আসলে দোকানের মধ্যে কাজ করতে গেলে পরে নানান ধরনের শব্দ আসে, নানান ধরনের মানুষ আসে। দোকান সেহেতু অনেক কষ্ট করে ভিডিওটা করতে হয়। এই যে এটা খুলে গেছে, এখন এর চ্যাসিসের মধ্যে বিয়ারিং আটকায় আছে, বিয়ারিংটা আবার বের করতে হবে।
মোটামুটি কয়েলও ঠিক আছে, কয়েলের কোনো সমস্যা নাই, কয়েল ফুল ওকে। এখন বিয়ারিং দুটো লাগিয়ে দিলে ফ্যানটা ওকে হয়ে যাবে। তো এখন এই পাশের যে ছোট বিয়ারিংটা, এই বিয়ারিংটা আমরা বের করে দেব এই বিয়ারিং পুলার দিয়ে। তার জন্য আমাদের এর মধ্যে এটাকে খাড়া করে দিলে পরে কি হবে, যে কয়েলটা আছে কয়েলটার উপর চাপ পড়বে না, কয়েলটা ফ্রি থাকবে, আর বিয়ারিং পুলারটাও কাজ করবে ভালোভাবে। আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন, দেখলে পরেই বুঝতে পারবেন। হয়তোবা ক্যামেরা একটু দূরে রাখা হয়েছে, যেহেতু ক্যামেরা বা মোবাইল দিয়ে ভিডিও করি আমি, ক্যামেরা নাই, তো মোবাইলটা রাখার জায়গা নাই, যার কারণে এখন ভিডিও করার একটু সমস্যা। তবে আপনারা দোয়া করবেন, আপনাদের ভালোবাসা থাকলে পরে আরও ভালো করে ভিডিও করা যাবে, কাছের থেকে সুন্দর করে পয়েন্ট টু পয়েন্ট ভিডিও করা যাবে। আপনারা ভিডিওগুলো দেখবেন। আর হামজা ইলেকট্রনিক্স জোনের সাথে থাকবেন আশা করি। হামজা ইলেকট্রনিক্স জোনকে ভালোবাসবেন, আপনারা সাপোর্ট করবেন। আপনাদের সাপোর্টই আমাদের চ্যানেলের মূল শিকড়, মূল ভিত্তি, যেটাই বলুন। আপনারা মনোযোগ সহকারে দেখবেন। এই তো খুলে গেছে পড়ায়, দেখুন অল্পের একটু মাত্র সময়ের মধ্যে খুলে যাবে। বিয়ারিং পুলার দিয়ে আসলে বিয়ারিং খোলার মজাই অনেক বেশি। তার কারণ আগে খুলতাম চিকন রড দিয়ে, দেখতে পারবেন একটু পরেই খুলবো। সামনের যে চ্যাসিসের উপরে যে চ্যাসিসের বিয়ারিংটা, ওটা এখনো চ্যাসিসের মধ্যে আছে, ওটা যেভাবে খুললি মানে খোলা ভিডিও দেখবেন, ঠিক ওইভাবেই আগে খুলতে হতো, খুবই কষ্ট ছিল। পরে যখন এই বিয়ারিং পুলারটা নিয়ে আসলাম, নিয়ে এসে কাজ করলাম, তখন বিয়ারিং যে মানে নর্মালভাবে খুলে গেল, এটা অনেক আনন্দ লাগছিল প্রথম যখন খুলি এটা দিয়ে। তো দেখুন, এই যে এইভাবে খোলার কথা বলছিলাম, অনেক কষ্টসাধ্য বিষয়। বিয়ারিং খোলা অনেক ঝামেলা হয়। যাই হোক, এটা সরিয়ে রাখি, এটা দিয়ে কাজ হবে না। এখন এটাকে একটু আবার হিট দেওয়ার প্রয়োজন, যেহেতু ভিতরে গ্রিস থাকে। আর গ্রিস তো শুকিয়ে গিয়ে বডির সাথে একেবারে সুপারগুলোর মতো একেবারে আটকে যায়। এটা তখন এই হিটটা দিলে কি হয়, তখন ওইটা নরম হয়ে যায়, নরম হয়ে গেলে পরে তখন আলতো করে যে কোনো একটা ইয়ে দিয়ে বাদায় হাতুড় দিয়ে ধাক্কা দিলে পরে বিয়ারিংটা খুলে যায়। তখন আর অত কষ্ট হয় না, আর এই যে চ্যাসিসটা কিছু হয় না। এমনও আছে, আমার হাতেই প্রথম স্টেপে যখন নতুন নতুন কাজ শিখি, তখনই এই ফ্যানের বিয়ারিং খুলতে গিয়ে অনেক অনেক বলতে 2-3টা ফ্যান বডি ভেঙে গেছে। কিছু কিছু ফ্যানের বডি আছে মোটা হয়, আর কিছু কিছু ফ্যানের বডি আছে পাতলা হয়, সেগুলা অল্প একটু বা 2-3বার বাড়ি দিলে পরেই ভেঙে যায়। তবে যারা মনে করতেছেন ভিডিও দেখে কাজ করবেন, করতে পারেন, কিন্তু খুব সাবধানতার সাথে কাজ করতে হবে। কাজ আসলে একটা অভিজ্ঞতার বিষয়, অভিজ্ঞতা না থাকলে পরে একটা অ্যাক্সিডেন্ট ঘটার সম্ভাবনা 95% থেকে যায়। তো যাই হোক, এখন দেখেন এটা আস্তে আস্তে নরম হয়ে গেছে। আস্তে আস্তে নরম হয়ে গেলে কি হয়, এটা আমি চাইলে এবার অনেক জোরে হিট করতে পারতাম হাতুড় দিয়ে, অনেক প্রেশার দিতে পারতাম, কিন্তু তাড়াতাড়ি কাজ করলে পরে অনেকই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে আস্তে আস্তে কাজ করাটাই ভালো। এখন ধীরে ধীরে, যেহেতু গরম আছে, ধীরে ধীরে এটাকে আঘাত করলে পরে খুলে যাবে।
আর তাড়াতাড়ি কাজ করার কোনো প্রয়োজনই নাই। এটা খুলে গেছে বিয়ারিং, এই দেখেন। আমার মনে হয় এটার কাজ সম্পূর্ণ হয়ে গেছে, এখন নতুন বিয়ারিং লাগানোর পালা। তো নতুন বিয়ারিং লাগানোর জন্য বিয়ারিংয়ের যে জায়গা বুশের সাথে এটা কেরোসিন দিয়ে ভালো করে পরিষ্কার করে নিতে হবে, যেন এর মধ্যে কোনো ময়লা বা আঠা না থাকে। থাকলে বিয়ারিং মানে ঢোকানোর সময় সমস্যা হবে হবে মানে 100% হবে। আমার কাজের অভিজ্ঞতার থেকে আমি বলতেছি। আর এটা পরিষ্কার করে নিলে পরে কোনো প্রকার সমস্যা আর হবে না। ভালো করে ন্যাকড়ার সঙ্গে একটু কেরোসিন লাগিয়ে ভালোভাবে ডলে পরিষ্কার করে দিতে হবে। এর সাথে খেয়াল রাখতে হবে যেন কয়েলে আঘাত না লাগে, কয়েলের যেন আঘাত না লাগে, আঘাত লাগলে সমস্যা। এই তো এখন বিয়ারিংয়ের যে হাউস বা বডির যে হাউজিং আছে, বিয়ারিং যেখানে বসে সেই জায়গাগুলো ভালোভাবে পরিষ্কার করে দিতে হবে, যেন কোনো প্রকার ময়লা, কোনো প্রকার আঠালো পদার্থ যেমন গ্রিস শুকিয়ে লেগে যায়, ওগুলা কেরোসিন দিয়ে ভালোভাবে কাপড় দিয়ে ডলে তুলে দিতে হবে। এগুলা পরিষ্কার করে দেওয়াটাই উত্তম। আর পরিষ্কার করে না দিলে পরে বিয়ারিংটা ভালোভাবে বসবে না, বিয়ারিং সাইড হয়ে থাকবে, বিয়ারিং মানে কস হয়ে থাকবে, ফ্যান ভালোভাবে ঘুরবে না, ক্যাঁক ক্যাঁক চ্যাক চ্যাক নানান ধরনের শব্দ করবে 2 দিন পর। আবার বিয়ারিং অতটা ফ্রি হবে না। বিয়ারিং যদি ফ্রি না হয়, ফ্যান যদি শক্তি সেই মতো না পায় ঘোরার, কয়েলে তো শক্তি ঠিকই দেবে কিন্তু ভালোভাবে ঘুরবে না, মানে কষে কষে থাকবে বা শক্ত হয়ে থাকবে, অনেক জোর লাগবে। তাতে কি হবে, বিয়ারিং তো ঘুরবে, ঘুরতে পারবে না। আবার কি বলে, কয়েলের যে শক্তিটা সে ঠিক মতো দিতে পারবে না। আর কয়েলের যে মানে লংজিভিটি, কয়েল যে ধরেন একটা উদাহরণ, 1 বছর কাজ করবে, সেখানে মনে করেন যে 6 মাসে শেষ, এরকম একটা বিষয় আর কি। তো সব কিছু যেমন ইসলাম ধর্মে আছে, ইসলাম ধর্মে সব ধর্মেই আছে, পরিষ্কার পরিচ্ছন্নতা আসলে অনেক কিছু মাইনে রাখে। যেমন আমরা ছোটবেলায় বইয়ে পড়েছি, পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। সব ক্ষেত্রে, সব কাজে, সব জায়গাতেই আসলে পরিষ্কার পরিচ্ছন্নতা থাকাটাই উত্তম। তবে বিশেষ কিছু বলার নাই। কাজ যে কাজ করা হয়েছে, কাজটা আসলে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন যে কিভাবে কাজ করছি। হয়তো একটু ভিডিওটা লং হয়ে গেল, বা এসব কাজ আসলে আধা ঘন্টা 1 ঘন্টা হয়ে যায়। যে যত তাড়াতাড়ি করেন, যত তাড়াহুড়াই করেন, এইসব কাজ আসলে দেরির কাজ। আর এসব জগৎটাই হচ্ছে দেরি, ধীরে সুস্থে ঠান্ডা মাথায় কাজ করার জায়গা এটা। এখানে তাড়াহুড়া করলে পরে হয়তো 10টা কাজ করলে পরে আপনি তাড়াহুড়ার মধ্যে দেখা যাচ্ছে 6, 7টা, 8টা আপনার খারাপ হবে। আর যদি ধীরে সুস্থে ঠান্ডা মস্তিষ্কে করেন, ঠান্ডা মাথায় করেন, তাহলে পরে ভালোই হবে। 10টার মধ্যে 10টাই করা সম্ভব। এখন আমরা গ্রিজ লাগাবো, যে বিয়ারিং যে জায়গা বসবে ওই জায়গাতে গ্রিজ দিয়ে দেবো, দিয়ে বিয়ারিং বসিয়ে দেবো। গ্রিজ অবশ্যই ভালো কোম্পানি, ভালো মানের গ্রিজ হতে হবে। গ্রিজ দিয়ে না, সব কিছুই আসলে ভালো মানের জিনিস ব্যবহার করাটাই উত্তম। যেখানে মনে করেন ভালো জিনিস ব্যবহার করলে পরে 1 বছর যাবে, সেখানে খারাপ জিনিস ব্যবহার করলে পরে আপনার 3 মাস, 4 মাস, 6 মাস হাইস্ট গেলে পরে। সব জায়গাতে টাকা খরচ করা হয়, কিন্তু টাকাটা যদি মানে সঠিক জায়গা খরচ করা হয়, সঠিকভাবে সঠিক জিনিসের উপর ব্যয় করা হয়, তাহলে পরে আমার মনে হয় ভালোই হয় সব কাজের ক্ষেত্রে, শুধু এই কাজে না, সব কাজেই। দেখুন, বিয়ারিংটা আসলে বাংলাদেশি, মেড ইন বাংলাদেশি। বাংলাদেশে এইসব বিয়ারিং তৈরি হয়, ডিসেন্ট বিয়ারিং আর কি। এটা যার ফ্যান তিনি এনে দিয়েছে, এটার সঠিক দাম আমি বলতে পারবো না। যাই হোক, দেখে তো মনে হলো বিয়ারিংগুলো ভালো, ভালো মানের বিয়ারিং।
আসলে বাংলাদেশেও ভালো ভালো অনেক মানসম্মত জিনিস উৎপাদন হচ্ছে। চায়না বিয়ারিংগুলা আমি লাগাই দিছি, রিপোর্ট আসলে 10টা লাগালে তো একটা রিপোর্ট আসছে, কিন্তু এটা প্রথম লাগানো বাংলাদেশে বিয়ারিং, এটা আসলে কেমন সার্ভিসিং দেবে এটা আসলে বলা যাচ্ছে না, এটা ব্যবহারের পরে এটা রেজাল্ট পাওয়া যাবে। তবে মানের দিক দিয়ে মনে তো হয় ভালোই যাবে, বিয়ারিংগুলা ভালোই দেখতে তো ভালোই দেখা যাচ্ছে, চায়না বিয়ারিংয়ের চাইতেও ভালো দেখা যাচ্ছে। তবে ওই রূপ দেখলে তো হবে না, গুণ থাকতে হবে। গুণের বিষয়টা এই এই ফ্যানের উপর নির্ভর করতেছে, এই ডিসেন্ট বিয়ারিংয়ের যে রূপ ভালোই, গুণ কেমন, এরকম একটা বিষয়। এখন আস্তে করে আলতোভাবে আলতোভাবে হিট করলে পরে, আলতোভাবে বাড়ি দিলে পরেই এগুলো বিয়ারিংয়ের যে জায়গা, যে সেই জায়গায় বসে যাবে। এই দেখেন বসে গেছে। তবে তাড়াহুড়া করাই যাবে না, ওই যে তাড়াতাড়ি কাজ শয়তানের নাকি একটা কথা আছে, ওই রকম আর কি। তবে এই যে গিরিজগুলো ব্যবহার করলে পরে বিয়ারিং অনায়াসেই ঢুকে যায়, আর অত শক্ত লাগে না, একটু হাতুড় দিয়ে মিডিয়ামভাবে বাড়ি দিলে পরে ঢুকে যায়। দেখেন সামনে এই বিয়ারিংটা যখন লাগাবো, সুন্দরভাবে মাপবো, তো আগে বসিয়ে নিলাম, বসিয়ে নেওয়ার পরে আস্তে আস্তে মনে করেন যে হাতুড় দিয়ে আঘাত করলে পরে ঢুকে যাবে। তবে খেয়াল রাখতে হবে কয়েলের দিকে, কয়েলে যেন আঘাত না লাগে। কয়েল যদি সাইড থেকে নড়ে যায়, বা যে শেল্টার দেওয়া আছে, যে সেপারেটার দেওয়া আছে বডির থেকে আলাদা করার জন্য কয়েলকে, সেগুলো যদি নড়ে যায় বা ফেটে যায়, তবে কয়েল শর্ট হয়ে বডি কারেন্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। সেক্ষেত্রে ফ্যানটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি, ব্যবহারের অনুপযোগী হয়ে যায়। তবে আমার মনে হয় সবসময় সাবধানতার সাথে কাজ করাটাই ভালো, যে কোনো কাজ। এই যে সাইড দিয়ে গ্রিজ লাগিয়ে দিচ্ছি, যেন যখন আমরা বডির সাথে ঢুকাবো তখন এগুলা অনায়াসে ঢুকে যায়, কোনো টাইট ফিলিংই যেন না আসে। যাই হোক, দেখতে থাকুন আর হামজা ইলেকট্রনিক জোনে থাকুন। সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন, ভিডিওটা না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবেন। এর মধ্যে যতগুলো কথা বলছি, দেখা যাচ্ছে একটা কথা মিস করে গেলে পরে সামনে কথার সাথে আর কোনো মিল হবে না, ভিডিওর সাথে কোনো কাজে মিল পাবেন না। না টেনে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। সামনে আরও অনেক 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 ভিডিও আপলোড দেব, যেহেতু রেগুলার এখানে কাজ আসে, গ্রাম বাংলার কাজ, সব ধরনের কাজই এখানে আসে। এখানে ছোট থেকে বড় সব ধরনের কাজই আসে। তো যত কাজই আসুক, আমি চেষ্টা করব আমার সাধ্যের মধ্যে সব ভিডিও আপলোড দেওয়ার। আর সব ভিডিও আপলোড দিতে গেলে পরে আপনাদের সহযোগিতা একান্তভাবে প্রয়োজন। তার কারণ আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা না পেলে এই রাস্তায় সামনে আগানো যাবে না। তো অতএব অবশ্যই চ্যানেলটা হামজা ইলেকট্রনিক জোন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করবেন, ভিডিও শেয়ার করবেন বেশি বেশি, কমেন্ট করবেন বেশি বেশি, সব কিছুই বেশি বেশি সবার সাথে শেয়ার করবেন, যেন সবাই ভিডিও দেখে উপকৃত হয়। আমাদের চ্যানেলটা যেন আপনাদের ভালোবাসায় এগিয়ে যেতে পারে, সেই জন্য অনুরোধ করছি, অনুগ্রহ করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, নোটিফিকেশন অল করে দিবেন, যেন
ভিডিও আপলোড দিলেই আপনাদের কাছে চলে যায়। চলে গেলেই ভিডিও দেখতে পারবেন, তাতে আপনারাও উপকৃত হবেন, আমিও উপকৃত হব, আমার এই চ্যানেলটাও উপকৃত হবে। আপনাদের সাহায্যে সহযোগিতায় আমিও উপকৃত হব, আরও অনুপ্রেরণার জোগাড় হিসাবে আরও নতুন নতুন ভিডিও আপলোড দেব আপনাদের মাঝে, যেন আপনারাও দেখতে পারেন। অতএব সাথে থাকুন, যতদিন আসি, যতদিন ভিডিও আপলোড দেই, আপনারা থাকুন, পাশে থাকুন, পাশে থেকে দেখুন আমি কিভাবে কাজ করি, কাজের ধরন কি, কোন স্টাইলে কাজ করি। আজকে এই মুহূর্তে ফ্যান সারতেছি, ফ্যান বিয়ারিং রিফ্লেক্স করতেছি। ভবিষ্যতে দেখা যাবে যে কয়েল বাঁধার কাজ পাইছি, কয়েল বাঁধার কাজ করতেছি, তখন দেখতে পারবেন কিভাবে কয়েল বাঁধা হয়। আবার এক এক সময় এক এক কোয়ালিটির কাজ আসে, যে যখন যেটা আসে তখন সেটাই আমি আপলোড দেওয়ার চেষ্টা করব, আপ্রাণ চেষ্টা করব, যেন আপনাদের মাঝে সর্বক্ষণ থাকতে পারি। সর্বক্ষণ থাকার জন্য যে কাজ করার প্রয়োজন সেটাই করব, তবে অপ্রয়োজনীয় কোনো কাজ না, প্রয়োজনীয় যেটা আমার উপকার হবে, আপনাদেরও দেখলে উপকার হবে। যেহেতু সময় ব্যয় করে ভিডিও দেখবেন, সেই সময়ের মূল্যটা তো যেন পান, সেই হিসাবে কাজ করতে হবে। তবে আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের জন্য খুবই ভালো মানসম্মত ভিডিও আনতে পারি, ভিডিও করতে পারি, ভিডিও আপলোড দিতে পারি আপনাদের মাঝে। আপনারা যেন একটু হলেও উপকৃত হন, সেইভাবেই যেন কাজ করতে পারি। তবে একটা কথা বলতে কি, ভিডিও যত ডিটেলস থাকে তত কিন্তু ভিডিও ডিউরেশন মানে সময় বেশি হয়। আর বড় ভিডিও দেখলে উপকারটা 100 পাওয়া যায়। মনে করেন ভিডিওর A to Z থাকে। ধরেন ভিডিও যে কাজটা দেখতেছেন এখন ফ্যানের, এ কাজটা আগাগোড়ায় আছে, কিভাবে খোলা হয়, কিভাবে লাগানো হয়। এই যে এখন যেমন টুইনিং করা হচ্ছে, টুইনিং বলতে ধরেন ফ্যানটা ঠিক মতো দুই পাশের যে চ্যাসিসটা ঠিক মতো লাগতেছে, লাগানো হচ্ছে, কোনো পাশে বেশি কোনো পাশে কম যেন না থাকে। ফ্যানটা বারবার করে এই যে ঘুরায় দেখতেছি যে ফ্যানটা আটকা যায় নাকি, ভিতরে জামও আছে নাকি। জামটা যদি থাকে তাহলে এবার তো ফ্যানটা ঠিক মতো ঘুরবে না, যার জন্য এই যে বারবার করে ঘুরায় চেক করতেছি। তো চেক করলে হয় কি, যে ফ্যানটা যে একদম নর্মাল ভাবে ঘুরে, কোনো যেন প্রেশার না পড়ে। এই যে হাতের দিয়ে যে বাড়ি দিলাম, বাড়িটা মনে করেন যে আস্তে দিচ্ছে, কিন্তু এটার প্রয়োজন আছে। এই বাড়িটা দিলে কি হবে, দেখা যাচ্ছে ওই পাশে সমস্যা থাকলে পরে ওটা ঠিক হয়ে যাবে। এই যে আস্তে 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 বাড়ি দিচ্ছি যেন একদম মোমের মতো আটকায়া যায়। আর এই যে ঘোরাচ্ছি, এটা ঘোরানোর পিছনে কারণটা হচ্ছে দেখতেছি যে ফ্রি হয়েছে নাকি, একদম ফুল ফ্রি হয়ে গেছে নাকি, যাতে মনে করেন যে কারেন্টের লাইন দিলে পরে ভালোভাবে ঘোরে, কোনো অসুবিধা না হয়। মূল কারণই হলো এটা। আর এখন এই যে তারগুলো এই পাশ দিয়ে বের করে নিচ্ছি, যে উপরের যে হ্যাঙ্গারের রড আছে, হ্যাঙ্গারের রডটা লাগাবো। লাগানোর পরে ক্যাপাসিটরের যে কানেকশন আছে, কানেকশনগুলো দিয়ে দেবো। দিয়ে দিলে পরেই মনে করেন যে ফ্যান ওকে হয়ে যায়। আর এই যে যে তারগুলো বের করতেছি, আর হলো এই তারের ওখানে যে ক্যাপলারি যে টিউব আছে, ক্যাপলারি টিউবই তো বলে এটাকে, যাই হোক আমরা পাইপ, আমি নিজের ব্যক্তিগতভাবে পাইপ বলি। এই পাইপগুলো দিয়ে দেবো, যাতে মনে করেন যে অতিরিক্ত সেফটি হিসাবে, যেহেতু
ফ্যানটা খোলা হয়েছে, আবার হিট দেওয়া হয়েছে, দেখা যাচ্ছে যে ইনসুলেন্স গুলো, তার যে উপরে রাবারগুলো শক্ত হয়ে যায়, অনেক সময় ফেটে যায়, ফেটে গিয়ে কি হয়, বডি কারেন্ট হয়ে যায়, তাতে বিপদ হয়ে যায়। বিপদ মানে কি, শর্ট লাগবে বা ঘরে কারেন্ট হয়ে যেতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যে নিউট্রাল ফেজ ওয়ারিং এর ডিস্টার্বের জন্য, যেহেতু গ্রাম অঞ্চলে কাজ, মনে করেন যে যে একটু বোঝে সেই লাইন করে, দেখা যাচ্ছে যে ফেজের লাইনটাই এসে থাকলো, নিউট্রাল লাইনটা সুইচ করে দিল। সুইচে তো নিউট্রাল অফ থাকলে পরে তো ফেজে কারেন্ট তো মনে করেন ফ্যানে যা থাকবে, ফ্যানে হাত দেবে, ফ্যান মনে করেন শর্ট লাগবে। বা অনেকে আছে উপরে টিনের চালের সাথে রড দিয়ে ঝুলায়, রড দিয়ে টিনের সাথে লাইটকে থাকলো, টিনেরও বেড়া, দেখা যাচ্ছে বেড়ার সাথে হাত দিছে, কারেন্টে শর্ট লেগে গেল, একটা অ্যাক্সিডেন্টের বিষয়। যার কারণে অতিরিক্ত সেফটি হিসাবে এই টিউবটা পরায় দিলাম, যাতে মনে করেন কোনো অ্যাক্সিডেন্ট না হয়। তারপরেও মনে করেন যে আমি সিরিজ লাইনে চেক করছি, চেক করে 100% ওকে করছি, ওকে করে তারপরে দিছি। এগুলা তো খুবই মনে করেন যে বিপজ্জনক কাজ। একটু 19 থেকে 20 হলে পরে মনে করেন যে সমস্যা। এগুলো কাজ সম্পূর্ণ 20-এ 20 করতে হবে, তাছাড়া সম্ভব না। 100% দিতে হবে এই কাজের মধ্যে, 100%। 99%ও না, 19%ও না, 20% দিতে হবে, 100% দিতে হবে। যেভাবে ধরেন সেইভাবে দিতে হবে, সব দিক দিয়ে পুরোপুরি কাজের অ্যাকুরেসি দিতে হবে। এখন যে টিউবটা পরায় দিলাম, এটা আসলে আপনারা দেখবেন, ইউটিউব খুঁজে দেখবেন, অনেকে দেয় না, অনেকে মনে করেন অনেক কারচুপি করে। আমি চেষ্টা করছি কারচুপি করার, কিন্তু কারচুপি করতে পারি নাই আসলে। আমি পরে বিষয়টা চিন্তা করে দেখলাম যে ভিডিওগুলা যদি আমি আগাগোড়া দেই, তাহলে একজন দেখুক, ভিডিও একজন দেখুক, যেই একজন দেখুক, পুরোপুরি যদি ভিডিওটা দেখে কিছু বুঝতে পারবে, কিছু শিখতে পারবে। আসলে এই উদ্দেশ্যে দেয়া। অনেকে আছে ভিডিও টেনে টেনে দেখে, ভিডিও টেনে দেখলে পরে ভিডিও কাজের কোনো কিছু বোঝা যায় না। দেখা যাচ্ছে যে এখান থেকে একটু দেখছে, ওখান থেকে একটু দেখছে, দেখে কি হয়েছে, আপনার মনে করেন যে মাথা দেখছে, পেট দেখিছে, পা দেখিছে, মাঝখানে বডি বাদ গেছে। কি হয়েছে, কাজ করতে যায় একটা অ্যাক্সিডেন্ট করছে। এখন মনে করেন যে অনেক উস্তাদ গোসরের লোক আছে আমার চেয়ে, যারা কাজ বেশি করে, আমার চেয়ে যারা সিনিয়র পারসন, এরা কাজ দেখলে পরে একটু নাক সিটকা সিটকি করবে। তো নাক সিটকা সিটকি করার কোনো প্রয়োজন নেই। আপনারা দয়া করে এই ভিডিও থেকে দূরত্ব বজায় রাখবেন। আপনারা যেহেতু হাই ক্লাসের কাজ করেন, তো এসব কাজ দেখলে আপনাদের আসলে মনে অনেক প্রশ্ন জিজ্ঞাসা থাকবে। তো সরি, আপনারা এই ভিডিও থেকে সরে যান, মানে ভিডিওটা না দেখলে পরেই ভালো। আপনারা যেহেতু কাজ আমার চেয়ে ভালো জানেন, অবশ্যই ভালো জানেন, যেহেতু উস্তাদ মানুষ আপনারা, আপনারা না দেখাটাই উত্তম। তো যেটা বলতেছিলাম, কাজের আসলে যে কাজই করেন, সততার সাথে, নিষ্ঠার সাথে, একতা মনোবল নিয়ে কাজ করলে পরে কাজের অভাব হবে না, কাজ অহরহ আসবে। দেখেন, আমি আমার বাড়ির সাথেই, আমার ঘরের সাথেই আমার দোকান, আমি কাজ করি। আসলে যখন ঘুমায়া থাকি, মানুষ কাজ নিয়ে আসে, কাজ নিয়ে এসে আমার ঘুম থেকে ডাকে তুলে কাজ দেয়, আমি কাজ করে দেই। এই জন্যে ঘুম থেকে ডাকে তোলে, অন্য জায়গায় কাজ নিয়ে যায় না। এই জন্যই আমার কাছে আসে যে আমি সততার সাথে কাজ করি, নিষ্ঠার সাথে কাজ করি। আমার এই জন্য কাজের অভাব হয় না, সবসময় কাজ থাকে, দুই একটা সবসময় কাজ থাকে। হ্যাঁ, কাজ কখন থাকে না, যখন দেখা যাচ্ছে যে যেহেতু আমি গ্রাম পর্যায়ে কাজ করি, এলাকা ভিত্তিক, দেখা যাচ্ছে 400-500 ঘর আছে বা 1000 ঘর আছে, একটা এস্টিমেট মনে করেন একটা ওয়ার্ডে আর কি, একটা ওয়ার্ডে আর কত টুকি থাকে, ছোট একটা ওয়ার্ড। এদিকে কাজ ফুরায় গেলে তো মনে করেন কাজ আর আসে না, তখন হয়তো বা সমস্যা হয়। আর যখন কাজ আসে, কাজের মনে করেন যে অভাব থাকে না।
কাজ একের পর এক থাকেই, ছোট কাজ আসুক বড় কাজ আসুক। যেমন মনে করেন আজকে যে ফ্যানটা সারছে, ফ্যান সারার সময় মনে করেন যে 3টা টিভি আসছিল, যাই হোক 3টা টিভি সারছি, একটা সাউন্ড বক্স সারছি, একটা সাউন্ড বক্স। তো যাই হোক 2টা টিভির ভিডিও অল্প অল্প করছি, যেহেতু রাত হয়ে গেছে, এখন অনেক রাত হয়ে গেছিল, 10টা 10:30 বাজছে। তো বিশেষ করে টিভি কাজগুলার ভিডিও বেশি করতে পারিনি, অল্প অল্প কাজ করছি। আর এটা এই ভিডিওটা আপলোড দেওয়ার পরে ওগুলা ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা সাবস্ক্রাইব করলে পরে, নোটিফিকেশন অল দিলে পরে আপনারা টিভির ভিডিওগুলো দেখতে পারবেন। তো মনে করেন যে বক্সের ভিডিও করতে করতেই আপনার হলো মোবাইলের চার্জ শেষ, মোবাইল বন্ধ হয়ে গেছিলো, ওই জন্য 2টা টিভির ভিডিও করতে পারছি, 3 নাম্বারটা করতে পারি নাই। তারপরে একটা মোবাইল সারছি, সেটার ভিডিও করতে পারি নাই। তো আন্তরিকভাবে দুঃখিত যে মোবাইল আর বক্সের ভিডিও যে যতটুকু করছি অতটুকুই দিয়ে দেবো, সমস্যা নাই। কিন্তু মোবাইলের ভিডিওটা আর দিতে পারবো না, আর 3 নম্বর টিভির ভিডিওটাও আর দিতে পারবো না। তবে দোয়া করবেন যেন পরবর্তীতে এরকম অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনাই না ঘটে। মোবাইলের চার্জের দিকে আমি ফলো রাখবো এবং চার্জারটা সাথেই রাখবো, যেহেতু এটা ফাস্ট চার্জিংয়ের সেট। আপনার 25-26 মিনিটে মনে করেন ফুল চার্জ হয়ে যায়। তো মনে কিছু করবেন না আপনারা যারাই ভিডিওটা দেখতেছেন আগাগোড়া, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করার ভাষা আমার নাই। আর আমি যেভাবে কথা বলতেছি, যদি কারোর মনে কষ্ট লাগে, দুঃখ লাগে, ব্যথা লাগে, তো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ছোট ভাই হন, আর যারা জুনিয়র দেখতেছে বয়সে, তারা দেখতে থাকো। আর যারা সিনিয়র আছেন তারাও দেখতে থাকেন, সমবয়সী যারা আছে তারাও দেখতে থাকো, সমস্যা নেই। আমি আছি আগাগোড়া, যেহেতু আমার এই চ্যানেলটা অনেক দিন আগে, মোটামুটি 5 বছর আগে খোলা হয়েছিল। ইদানিং আমি ভিডিওটা দিচ্ছি, এগুলো আসলে ঝামেলার বিষয়। তারপরেও মনে করেন যে সবার উদ্দেশ্যে বলতেছি, দর্শকদের উদ্দেশ্যে বলতেছি, অডিয়েন্সের উদ্দেশ্যে বলতেছি, সাবস্ক্রাইবারদের উদ্দেশ্যে বলতেছি যে আপনাদের জন্যই আমি আসলে যত কষ্টই হোক চিন্তা করে দেখলাম যে কষ্ট না করলে পরে কিছু হয় না জীবনে, যার জন্য ভিডিও আপলোড করা শুরু করছি। সামনাসামনি খোলাখুলি কথা বলতেছি জন্য কিছু মনে করবেন না সবাই। আপনারা আপনাদের জায়গা থেকে আমাকে একটু ভালোবাসবেন, চ্যানেলটা হামজা ইলেকট্রনিক্স জোনকে ভালোবাসবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন অল করে দিবেন, শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন, আমার সঙ্গে কথা বলবেন। আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, প্রয়োজন হলে পরে ফোন করবেন। আর ওই থামনেল বলেন, আর হচ্ছে লেখালেখি বলেন, টেক্সট বলেন, এগুলা ভবিষ্যতে দেব। আসলে সব কিছু, যে কোনো কাজ শুরুর সময় একটু অন্যরকমই হয়, পরে এটা একটা শিখার বিষয়ও আছে। যাই হোক, শিখতে শিখতে মনে করেন যখন শিখে যাব এগুলা, তখন আর সমস্যা হবে না, তখন অন্য ভিডিওর মতো এই ভিডিও দেখাবে। আর এইভাবে যেভাবে ভয়েস দিচ্ছি, হয়তো বা এভাবে ভয়েস নাও দিতে পারি বা এইভাবেও দিতে পারি, সেটা পরের বিষয়। যাই হোক, আপনাদের মাঝে অনেকক্ষণই রইলাম। যারা এতক্ষণও পর্যন্ত ভিডিও দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কৃতজ্ঞতা স্বীকার করি যে আপনারা এত কষ্ট করে এখনও দেখতেছেন ভিডিও। তবে যারা এ পর্যন্ত ভিডিও দেখছেন তারা কিছু হলেও শিখতে পারছেন বা জানতে পারছেন যে কতটুকু কাজ করতে হয়, কতটুকু সময় নিয়ে, যা
একটা ফ্যানের বিয়ারিং চেঞ্জ করতে লাগে। এই সময় আসলে একটু ভিডিও দেখতে গেলে সময়টা আসলে বেশি, তারপরও কাজ যারা শেখার উদ্দেশ্যে ভিডিও দেখবেন তাদের কাছে মনে হবে যে আর আরও একটু ভিডিও হলে পরে মনে হয় ভালো হতো, এই জায়গাটা একটু হলে ভালো হতো। তো সবাই কমেন্ট করে বলবেন যে কোন জায়গায় আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে। তবে ভবিষ্যতে ভিডিও করলে পরে মনে করেন যে সেই পয়েন্টগুলো পয়েন্ট অফ ভিউ থেকে আমি ঠিক করে দেওয়ার চেষ্টা করব, ঠিক করার চেষ্টা করব। আর যদি বোঝার স্বার্থে যে এই জায়গায় বুঝলাম না, এই জায়গায় কী কাজ করছেন, তবে কমেন্ট করবেন। অবশ্যই আমি কমেন্টের উত্তর দেবো 100%। একটা একটা কমেন্ট করবো, একটা একটা উত্তর দেবো, সবাইকেই দেবো, এটা আমার গ্যারান্টি। সবাই বলে, আমিও ইউটিউব ভিডিও দেখি, ঠিক আছে, সবাই বলে কিন্তু করে না। হ্যাঁ, আমি আমি করব। আমি হামজা ইলেকট্রনিক জোন থেকে কথা দিলাম, আমি একটা একটা কমেন্টের নিচে যে দেখব এবং কমেন্টের উত্তর দেব আপনাদের যদি কোনো বোঝার সমস্যা হয়। তবে যারা উস্তাদ আছেন তাদেরকে আমি বলতেছি, অনুরোধ, দয়া করে, হ্যাঁ, দয়া করে আপনারা এই ভিডিও যদিও দেখতে পারেন, আমি মানা করব না, কিন্তু বুঝতেই পারতেছেন আপনারা উস্তাদ মানুষ, আমি শিষ্য মানুষ, ঠিক আছে, আপনাদের চাইতে অনেক কম কাজ জানি, ঠিক আছে। এমন কিছু করবেন না বা এমন কিছু বলবেন না, এমন কোনো কমেন্ট করবেন না, ঠিক আছে, যেন আপনি বুঝতেই তো পারতেছেন। থাক, আর ডিটেলসে না গেলাম। তো এখন ফ্যানে জাস্ট পালস দেব, সুইচ অন করে অফ করে দেব, দিয়ে চেক করব যে এর ডিরেকশন ঠিক আছে না, ঠিক ঠিক আছে নাকি, ঠিক দিকেই ঘুরতেছে নাকি, হ্যাঁ ঠিক দিকেই ঘুরতেছে। সো এখন এটাকে একটু উঁচু করব, উঁচু করে লাইন দেব, লাইন দিয়ে চেক করব, করেই শেষ। তো অনেকক্ষণেই করলাম, কথা বললাম, ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন, হামজা ইলেকট্রনিক জোনের জন্য দোয়া করবেন, সবাই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফুল স্পিডে ফ্যান ঘুরতেছে। যাই হোক, আজকে এ পর্যন্তই, সবাই দোয়া করবেন, আল্লাহ হাফেজ। আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন।